ছোট্ট গ্রাম শান্তপুর। গ্রামের যেমন নাম, পরিবেশও ততখানি শান্ত। চারিদিকে সবুজ গাছপালার সমারোহ। দূরে মিষ্টি সুরে বউ কথাকও পাখি ডেকেই চলেছে। শীতল মনোরম হাওয়া সবুজ পাতার সাথে আলতো ধাক্কা খেয়ে কর্ণমধুর শিরশির আওয়াজে চারিদিকে মুখরিত করেছে। স্নিগ্ধ রৌদ্র উজ্জ্বল গ্রামই তো পৃথিবীর পুরনো ইতিহাসকে একাই বয়ে নিয়ে চলেছে, একথা অস্বীকার করা যায় না। এই গ্রামে দুই চাষি বাস করত, একজনের নাম কানাই আর একজন মুরালি। দিন দিন মুরালির অবস্থা এত ভালো হচ্ছে কি করে? দুইজনেরই তো 2 বিঘা করে জমি আছে। বছরের একই সময়ে দুইজনে একই চাষ করি, তো ওর অবস্থা এত ভালো হচ্ছে কি করে? আর দিন দিন আমি যেন আরো গরিব হয়ে যাচ্ছি। না, ব্যাপারটা একটু খতিয়ে দেখতে হচ্ছে। তো যাই, মুরালির ঘরে যাই একবার। কি রে কানাই, এই অবেলায় কোথায় যাস বাবা? এই তো বাবা, একটু মুরালির কাছে যাচ্ছি। আমি জানি তুই কেন মুরালির কাছে যাচ্ছিস। দেখ, পৃথিবীর সবারই তো ভালো সময়ও যায় আর খারাপ সময়ও যায়। তাই মুরালির অবস্থা এত ভালো কেন হচ্ছে এ কথা না ভেবে তুই নিজের কর্মে মন দে বাবা, ফল এমনিতেই পেয়ে যাবি। আর হ্যাঁ, সময়কে সময় দিলে সময় এমনিতেই তোর সুসময় ফিরিয়ে দেবে রে বাবা, সুসময় ফিরিয়ে দেবে। না মানে বাবা, তুমি জানলে কি করে যে আমি মুরালির টাকা পয়সার কথা চিন্তা করছিলাম? ওরে কানাই, এমনি এমনি তোর বাবার চুলগুলো পাকেনি রে বাবা। না বাবা, যাই হোক, আমিও রাত দিন পরিশ্রম করি বলো, রাত জেগে শস্য পাহারা দিই, কিন্তু মুরালির অবস্থা এত কি করে ভালো হচ্ছে? আর আমায় দেখো, দিন দিন আমি আরো গরিব হয়ে যাচ্ছি। না বাবা, আমি এটা জানবই যে মুরালির হাতে এত অর্থ আসছে কোথা থেকে। এইটুকু খেয়ে নে সোনা, সকাল থেকে কিছুই তো খাসনি তুই। খেয়ে নে একটুকু খা। এই যে মুরালি ভাই, কেমন আছো? আরে কানাই যে, এসো এসো, বসো। ভালো আছি ভাই, তোমার কি খবর? কেমন আছো? বাড়ির সবাই ভালো তো? আর ভালো, আমার কথা আর কি আর বলবো ভাই, দিন দিন আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দিন রাত এত পরিশ্রম করছি, তবু কিছু হচ্ছে না। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে কানাই, এত চিন্তা করো না। খারাপ সময় সবার সব সময় থাকে না, কর্ম করে যাও। কিচ্ছু ঠিক হবে না গো মুরালি ভাই, কিচ্ছু ঠিক হবে না। তোমার আর আমার সব কিছুই তো এক বলো। তোমারও 2 বিঘা জমি আর আমারও 2 বিঘা জমি। বছরের একই সময়ে একই ফসল চাষ করি আমরা, কিন্তু তোমার অবস্থা কত ভালো, আর আমায় দেখো, আমি যেন দিন দিন। আহা কানাই, কাঁদে না। দেখো ভাই, আমার অবস্থা তোমার মতোই ছিল। একদিন আমি যখন ফসল বিক্রি করে বাড়ি ফিরছি, তখন এক সাধু বাবার সাথে দেখা হয়। ওনাকে আমার অবস্থা খুলে বলাতে উনি আমায় একটা লেবু গাছ দিয়ে বললেন, এই যে বৎস, এই লেবু গাছটা তোর বাড়ির পেছনে পুঁতবি আর যত্ন করবি। প্রতি মাসে এই লেবু গাছে একটা করে লেবু ধরবে। সেটা যে সে লেবু নয়, সোনার লেবু। তুই এই সোনার লেবু দিয়ে তোর অবস্থার উন্নতি করবি, আর যখন তোর কোনো অর্থাভাব থাকবে না, তখন এই লেবু গাছে সোনার লেবু আর ধরবে না। তবে সাবধান, বেশি লোভ করবি না। ওরে বাবা, এ তো অবাক করে ব্যাপার। ও মুরালি ভাই, একটু কথা ছিল, বলছি ওই গাছটা একবার দেখাও না। চলো দেখাচ্ছি, এসো, এদিকে এসো। বাহ, খুব সুন্দর গাছ তো। কিন্তু তুমি এই কথা কাউকে বলবে না। তুমি আমার প্রতিবেশী, তাই তোমায় এই গোপন কথাটা বললাম। না না, কাউকে বলবো না, কাউকে না। কাউকে বলবো না তো বটেই। আর আমি যে লেবু গাছটা আজ চুরি করে নিয়ে যাব, এটাও তোমায় বলবো না।
এবার মুরালির সোনার লেবুর গাছটা উপড়ে নিয়ে আমার হাতের এই সাধারণ লেবুর গাছটা পুঁতে দেব, তাহলে মুরালির আমার ওপর আর সন্দেহ হবে না। এবার আমি অনেক টাকা কামাবো, চারিদিকে শুধু টাকা টাকা টাকা। মুরালির সোনার লেবুর গাছটা এবার আমার বাড়ির পেছনে পুঁতে দিই। কিন্তু একই লেবু গাছটা এইভাবে বড় হচ্ছে কেন? আর আর গাছটা একটা রাক্ষসে পরিণত হচ্ছে কেন? আমি লোভের দেবতা। যে ব্যক্তি লোভের বশবর্তী হয়ে অন্যের ক্ষতি করে আমি তার সর্বনাশ করি। একই রাক্ষসটা আমাদের ঘরে আগুন লাগিয়ে দিল যে রে। হায় হায়, এটা তুই কি করলি রে কানাই? হায় হায় গোপাল, এটা আমি কি করলাম? অন্যের ক্ষতি করতে গিয়ে আমি নিজের চরম ক্ষতি করে ফেললাম বাবা, চরম ক্ষতি করে ফেললাম। আমি কি করলাম? শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে আমি মুরালির লেবু গাছটা আমার এখানে বসিয়েছিলাম। শুধুমাত্র লোভের বশবর্তী হয়ে আমি মুরালির ওই সোনার লেবুর গাছ চুরি করেছি বাবা। আমি চোর। তোকে আমি আগেই বলেছিলাম বাবা, লোভে পড়ে কোনো কাজ করা ঠিক নয়। লোভ করে ভুল তো তুই করেইছিলি প্রথমে, আবার চুরি করে তোর পাপের বোঝা আরো বাড়ালি রে বাবা। সেটারই শাস্তি তুই পেলি। কোথায় আছে না, পাপ বাপ কেউ ছাড়ে না রে বাবা, পাপ বাপ কেউ ছাড়ে না। যাই হোক, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই তোর প্রায়শ্চিত্ত। সব সময় মনে রাখিস বাবা, এই জন্মের করা সমস্ত কর্মের ফল তোকে এই জন্মেই দিয়ে যেতে হবে। সেটা ভালো কর্মই হোক আর খারাপ কর্ম। মনে রাখিস বাবা, এটা মনে রাখিস।